বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি পাওয়ার ব্যাংকের আনবক্স করে দেখাবো। তো বন্ধুরা, এর আগে একটি পাওয়ার ব্যাংক আপনাদেরকে আনবক্স করে দেখিয়েছিলাম, সেটি পেটিএম থেকে নিয়েছিলাম 10,000 mAh ব্যাটারি। তো সেই ব্যাটারিটা পাওয়ার ব্যাংকটি বেশি একটা ভালো ছিল না। 10,000 লেখা থাকলে কী হবে, সেটি 10,000 ছিল না। তো আজকে আপনাদের জন্য একটি ভালো একটি পাওয়ার ব্যাংক নিয়ে আসলাম। এটি 6,000 mAh ব্যাটারি, এটা পুরো 6,000 আছে, আমি গ্যারান্টি, কারণ এটা আমি নিজে ইউজ করেছি একটি। তো এই জন্য আমার আরেকটি দরকার ছিল, তাই একটি নিয়ে আসলাম। তো একটি দিয়ে আমি লাইটের জন্য ব্যবহার করে থাকি, আরেকটি আমার মোবাইলের বাড়িতে থাকে, মোবাইল টোবাইল চার্জ দেওয়ার জন্য। তো ওদের আমি এটা আনবক্স করে দেখাবো। আর যদি এইটা আপনারা যদি কিনতে চান, তাহলে ওদের অবশ্যই দোকানে খোঁজ করবেন, কারণ এটা আমি অনলাইন থেকে পাইনি, আমি এটা দোকান থেকে কিনেছি। এটার নাম আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটা মডেল নাম্বার থাকলে দিয়ে দিব, আপনারা দেখেন ডিসক্রিপশন বক্স চেক করবেন। তো এটা ছিল কার্ড। এটার মধ্যে 1 বছরের ওয়ারেন্টি আছে, আপনার কোনো সমস্যা হলে 1 বছর আপনি ফ্রিতে ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা কেবল, চার্জিং কেবল, এটা দিয়ে চার্জ করা যায়। কেবলটি খুব মজবুত বন্ধুরা, আপনারা কিনলে বুঝতে পারবেন। তো এখানে দুটি চার্জ পিনের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। একটি 2 mAh 2 এম্পিয়ার হাই ভোল্টেজ, আর একটি নিচেরটা হচ্ছে 1 amps এটা নর্মাল ভোল্ট। তো বন্ধুরা, আপনারা যদি হাই ভোল্টে চার্জ দিতে চান, তাহলে 2 mAh লাগাবেন, 2 এম্পিয়ারে, তাহলে আপনি হাই স্পিডে চার্জ দিতে পারবেন। তো আমি দেখাচ্ছি চার্জে, আপাতত একটু দেখানোর জন্য। তো আমার অলরেডি চার্জ নেওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে 4টি আলো রয়েছে, বাতি এলইডি, একটি 25% করে ধরা হয়, তাই 4টিতে 100%, তার মানে আমার পাওয়ার ব্যাংকে 100% চার্জ রয়েছে। তো বন্ধুরা, এখানে আরেকটি দেখতে পাচ্ছেন যে টর্চ লাইট, এটা খুব দারুণ একটি টর্চ লাইট। এখানে সুইচে ডাবল ক্লিক করলে টর্চ লাইটে জ্বলে যায়। এই টর্চ লাইটটি খুব ভালো, অন্ধকারে আপনি যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে প্রচুর আলো হয়। আপনারা নিলেই বুঝতে পারবেন। এই পাওয়ার ব্যাংকটি নেওয়ার পর আমার খুবই ভালো লেগেছে। এটা ওজনও কম, এটা পকেটে, আপনার জামার পকেটে, শার্টের পকেটে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা দেখতে খুবই ছোট এবং কি খুব ভালো একটি পাওয়ার ব্যাংক। তো বন্ধুরা, আমি এর আগে যে পাওয়ার ব্যাংকটি দিয়েছিলাম, সেটি আপনারা কিনবেন না, কারণ সেটি আমার কাছে ভালো লাগেনি। পাওয়ার ব্যাংক 10,000 টাকা থাকলে কী হবে, 10,000 নেই। তো এটা পুরোপুরি 6,000 আছে, এটা আমি গ্যারান্টি। এটা পুরো 6,000 mAh ব্যাটারি আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক করবেন। আপনাদের কোনো মতামত বা যদি আরও কোনো কিছুর আনবক্স আপনারা দেখতে চান, তাহলে সেটি কমেন্টস করবেন। আর বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।